সো হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বেরিয়ে পড়েছি কোলাঘাট যাওয়ার জন্য। তো কোলাঘাট যাওয়ার কারণটা হলো যে আমার একটা বন্ধুর আজকে এক্সাম রয়েছে। এরপর সিনেমাটিক শটটি দেখতে থাকো। আমরা এখন পৌঁছে গেছি রানচোকে সাইকেল স্ট্যান্ডে সাইকেল রেখে সিঁড়ির ওপর থেকে ব্রিজে উঠবো। আমরা ব্রিজের ওপর চলে এসেছি, এবার সামনের দিকে এগোচ্ছি বাস ধরার জন্য। সামনে ওইখানে বাস এসে দাঁড়ায়। একটা ছোট্ট সিনেমাটিক শটের মাধ্যমে ব্রিজের চারপাশের ভিউটা একবার দেখে নিন। আমরা দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। তারপর আমরা বাসে উঠে পড়লাম। বাসে সেরকম একটা ভিড় ছিল না, আমরা পিছনের সিটে গিয়ে বসলাম। আমরা কোলাঘাটে যে কলেজ এক্সামটা রয়েছে সেই কলেজের সামনে এসে পৌঁছে গেছি। এবার আমরা কলেজের ভেতরে ঢুকবো। কলেজটা অনেকই বড়, আগেও একবার এসেছি আমরা এখানে। কলেজের সামনে অনেক লোকজন, খুব ভিড়, সে ঢুকে গেছে এক্সামের জন্য। আমরা এসে বসেছি গাছের নিচে ছায়াতে। খুবই রোদ আর খুবই গরম, প্রচন্ড গরম পড়েছে। তো আমরা আবার যাচ্ছি কলেজের গেটের সামনে, তার এক্সাম শেষের পথে। এবার এক্সাম শেষ, আমাদের দেখতে পেয়ে আমাদের দিকে এগিয়ে আসছে আস্তে আস্তে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসে উঠে গেছি, বাড়ির দিকে রওনা দেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। টাটা বন্ধুরা।